রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি, শুধু বিঘে 2 ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছে উপেন, ও জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। সে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম আমি বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মাটি, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায় বেশি পেশে মায়, এমনই লক্ষ্মী ছাড়া। রাজা ক্ষণকাল আঁখি করি লাল, রহিল মৌনভাবে। শেষে কুরু হাসি হেসে বলে আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হয় সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুনি। মনে ভাবিলা মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলা মনোহর ধাম কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন ভুলিতে পারিনি সেই বিঘে 2 জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর তীক্ষ্ণ শনির জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট তুমি তব পদধূলি, ছায়া শুনিবি শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলাগহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল চন। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে, কুমারের বাড়ি দক্ষিণে সারি রথতলা করি পামে। রাখি হাটকোলা নন্দীকোলা মন্দির করি পাশে, তিসাতু শেষে পহিছুন বেশে আমার বাড়ির কাছে। দিক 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 ওরে শতধিক তোরে জননী অন্নমভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, 5 করঙ্গা আঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাদী গৃহহীন সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটার দিন। ধনীর আদরে গর্ব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাতুর সুধারাশি, যত হাসে আস যত কর শ্বাস, ছিলে দেবী হলো দাসী। বিদয়িনী হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ কি। বসি তারি তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল রথের বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের রাতে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথাও পাবে সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দোল্লাইয়া গাছে 2টি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমানে চিনিল মাতা, স্নেহ সে দানে বহু সম্মানে বারেক ঠেকুনু মাথা। হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিত লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, 2টি ফল তার করি অধিকার এ তো তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি ঘাস, বাবু ছিপ হাতে পারিষদ তলে বরিশা ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি ক্ষণ, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ,
আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কয় হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর খটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।